হ্যালো বন্ধুরা, আমাদের পৃথিবীতে থাকা সমস্ত প্রাণী নিজেদেরকে রক্ষা করতে এবং প্রাকৃতিক দুর্যোগ থেকে মোকাবিলা করার জন্য বাসা নির্মাণ করে থাকে। বিভিন্ন প্রাণীর মধ্যে সবচেয়ে অদ্ভুত এবং ক্রিয়েটিভ বাসা নির্মাণ করে থাকে বিভিন্ন প্রজাতির পাখি। জানলে অবাক হবেন, এমন কিছু প্রজাতির পাখি রয়েছে যারা বাসা নির্মাণ করার জন্য তাদের জীবনে সর্বস্ব বিলিয়ে দেয়। তারা এটা করে থাকে কেবলমাত্র বিপরীত লিঙ্গের পাখিদের আকর্ষণ করার জন্য। অজানা স্টোরির আজকের এপিসোডে আমরা দেখতে চলেছি পৃথিবীতে এমন কিছু দুর্লভ পাখির শৈলী কারুকার্য যা দেখলে আপনার মনে হবে পাখি বুঝি পৃথিবীর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অনুরোধ করছি। তো স্বাগতম আপনাকে অজানা স্টোরির আরেকটি নতুন এপিসোডে। পাফিন বার্ড আটলান্টিক মহাসাগরের আশেপাশে অঞ্চল জুড়ে এই পাখিগুলো দেখতে পাওয়া যায়। এরা ঠিক মানুষের মতোই কলোনি গঠন করে বসবাস করে থাকে। এক একটি কলোনিতে 40 থেকে 50,000 পাফিং বার্ড বসবাস করে। গ্রীষ্মকালের পরে যখন শীতকাল আসে তখন পাফিং বার্ড তাদের বাসা বানানোর জন্য ব্যস্ত হয়ে পড়ে। পাফিং বার্ড গাছের উপরে তাদের বাসা না বানিয়ে মাটিতে তাদের বাসা বানিয়ে থাকে, সেটাও মাটি খুঁড়ে। প্রতিটি পাখির এক একটি বাসা বানাতে 15 থেকে 20 দিন সময় লাগে। এরপর তারা তাদের বাসাতে বিভিন্ন নরম জিনিসপত্র এনে তাকে আরামদায়ক করে তোলে এবং বাসাটি সাজিয়ে তোলে। দ্য বিয়ার বার্ড আমরা মানুষরা যেমন বিভিন্ন আসবাবপত্র দিয়ে বাড়ি সাজিয়ে থাকি, তেমনি এই পাখিগুলো বিভিন্ন জিনিসপত্র দিয়ে বাসা সাজিয়ে থাকে। তারা তাদের ঘর সাজানোর জন্য বিভিন্ন ফুল খুঁজে নিয়ে আসে। তাছাড়া আশেপাশে বিভিন্ন রঙিন জিনিসপত্র সংগ্রহ করে তাদের বাসা সাজিয়ে তোলে। পুরুষ পাখিগুলো স্ত্রী পাখিদের আকর্ষণ করার জন্য তাদের বাসা এইভাবে সাজিয়ে থাকে। এইভাবে বিভিন্ন পুরুষ পাখি ঘর সাজানোর প্রতিযোগিতায় নেমে পড়ে, আর স্ত্রী পাখিগুলো পুরুষ পাখির বাসা দেখে সিদ্ধান্ত নেয় কার বাসা বেশি সুন্দর এবং সে কার বাসাতে থাকবে। জানলে অবাক হবেন, এত কষ্ট করে বাসা সাজানোর পর কোনো স্ত্রী পাখি যদি কোনো পুরুষ পাখির বাসায় না আসে, তখন ওই পুরুষ পাখিটি দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে অন্যত্রে চলে যান। ক্লিপ শ্যাডো আমরা বিভিন্ন গাছ ও মাটির উপর পাখির বাসা দেখেছি। আপনারা এবার একটু ভিন্ন কিছু দেখতে চলেছেন, কারণ এই পাখি তাদের বাসা মাটিতে বা কোনো গাছে বানায় না। তারা তাদের বাসা বানিয়ে থাকে বিভিন্ন বিল্ডিংয়ের দেয়ালে এবং ছাদে। তাদের বাসাগুলো দেখতে অনেকটা মৌমাছির বাসার মতো হয়ে থাকে। বাসাগুলো তুলনামূলকভাবে অনেকটা ছোট। এই পাখি বাসা বানিয়ে থাকে প্রজননের সময়। তাদের এই বাসা তৈরি করতে 1 থেকে 2 সপ্তাহ সময় লাগে। মৌমাছির বাসার মতো দেখতে এই বাসা বানাতে পাখি ঝুরঝুরে মাটি ও খড়কুটো ব্যবহার করে থাকে। গাছে বাসা বানাতে পাখিদের কত কষ্টই না পোহাতে হয়, আর এইভাবে দেয়ালে বা ছাদে বাসা বানাতে তাদের কত কষ্টই না পোহাতে হয়। মন্টেজুমা ওরেপেন্ডুলা মেক্সিকো ও পানামা অঞ্চলে এই পাখিদের অসাধারণ সুন্দর বাসা দেখতে পাওয়া যায়। 3 থেকে 4 ফুট লম্বা এই বাসা গাছের সরু সরু ডালে ঝুলে থাকে। এই পাখিগুলো কলোনি করে বসবাস করে। একটি গাছে এই প্রজাতির পাখি 30 থেকে 40টি বাসা তৈরি করে থাকে। একটি বাসা নির্মাণ করতে স্ত্রী পাখি 9 থেকে 11 দিন সময় লাগে। যদি পুরুষ পাখি এই বাসা পছন্দ না হয়, তখন স্ত্রী পাখি আবার নতুন করে বাসা নির্মাণ করে শুরু করে। এদের জীবনযাত্রা অন্য পাখিদের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ অন্য পাখিদের মধ্যে যেখানে পুরুষ পাখি স্ত্রী পাখির জন্য বাসা নির্মাণ করে, সেখানে এই পাখিদের মধ্যে স্ত্রী পাখি পুরুষ পাখিদের জন্য বাসা বানিয়ে থাকে। হামিংবার্ড পাখির বাসার আকৃতি ছোট্ট একটি কাপের মতো, আর এই বাসায় স্ত্রী হামিংবার্ড সারাদিন ধরে অনেক পরিশ্রম করে নির্মাণ করে থাকে। এইভাবে তাদের পরিশ্রম করে যেতে হয় 5 থেকে 7 দিন পর্যন্ত। তারপর তৈরি হয় একটি বাসা। মাটি থেকে
3 থেকে 60 ফুট পর্যন্ত উচ্চতায় হামিংবার্ড পাখির বাসা বানিয়ে থাকে। তারা তাদের বাসায় রেশম, মাকড়সার জাল ও অন্যান্য জিনিসপত্র ব্যবহার করে থাকে। বাসা নির্মাণ সম্পূর্ণ হলে হামিংবার্ড বাসাটি ঘাস ও লতাপাতা দিয়ে আবৃত করে দেয়, যাতে শিকারী পাখি তাদের বাসা দেখতে না পায়। এদের বাসা খুবই নরম ও এলাস্টিক হয়ে থাকে। হামিংবার্ড খুব সূক্ষ্ম পরিকল্পনা দিয়ে তাদের বাসা বানিয়ে থাকে। বন্ধুরা, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানান। এরকমই ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।